হ্যালো এভরিওয়ান, 2500 টাকা রেঞ্জে আজকে আমরা একটা নতুন টিকল সাইজের কিবোর্ড দেখব ফ্রম অ্যাজাজ অ্যাজাজ একে 870MC। সো ফার্স্ট অফ অল টেক ডাইভার্সিটিকে থ্যাংক ইউ আমাদেরকে এই ইউনিটটা প্রোভাইড করার জন্য। তারা বাংলাদেশে অ্যাজাজের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। যে কোনো অ্যাজাজের প্রোডাক্ট আপনার হচ্ছে 1 বছর ওয়ারেন্টি সহ তাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন আনবক্সিং করলে হচ্ছে আমরা একটা ইউজার ম্যানুয়াল পাবো, সাথে আমরা এই যে একটা ইউএসবি টু টাইপ সি কেবল পাচ্ছি, এটা নন গ্রেডেড। অ্যান্ড সেটার সাথে হচ্ছে আমরা একটা কি ক্যাপ পুলার, একটা সুইচ পুলার আর 2টা এক্সট্রা সুইচ পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের বোর্ড, রেড কালারের। এটার সাথে হচ্ছে আরও পার্পল কালার একটা ভ্যারিয়েন্ট পাওয়া যায়, আপনারা চাইলে সেটাও নিতে পারেন। বোর্ডটা একটা ইউনিবডি বোর্ড, সো একটা সিঙ্গেল পিস। অ্যান্ড এটার ব্যাকে হচ্ছে অ্যাডজাস্টেবল ফিট আছে। আপনি যদি একটু ব্যাক সাইডটা একটু উঁচুতে বা অ্যাঙ্গেল টাইপিং করতে চান, সো খুবই ভালো একটা অপশন। এখানে একটা টাইপ সি পোর্ট আছে কানেক্টিভিটির জন্য। অ্যান্ড সাইডে হচ্ছে আমরা একটা অ্যাজাজের একটা ব্র্যান্ডিং দেখতে পাচ্ছি। এখন আমরা কিবোর্ডটা যদি কানেক্ট করে নিই, বোর্ডটা হচ্ছে শুধু ওয়্যার্ড মোড, সো ওয়্যারলেস কোনো ফিচার্স এখানে নাই। আনফর্চুনেটলি এটা জাস্ট 3 পিন হোয়াটসঅ্যাপেবল, বাট পার্কি RGB পাবেন এখানে, যেটা দেখতে পাচ্ছেন। RGB বেশ ব্রাইট, কিন্তু আপনি চাইলে হচ্ছে RGBটা অফ করে রাখতে পারবেন। এটার কি ক্যাপস হচ্ছে XDA প্রোফাইলের সিঙ্গল শট ABS। ফর দ্য প্রাইস এটা বেশ ভালো একটা কি ক্যাপস, এটার থিকনেসও বেশ ভালো আছে আর কি। দেন এটা সুইচের কথা যদি বলি, এটা হচ্ছে আমাদের এই ভ্যারিয়েন্টে আছে হচ্ছে ব্রাউন সুইচ। এটা 3 পিন ট্যাকটাইল সুইচ, সুইচগুলো লুপ করা। অ্যান্ড ফর দ্য প্রাইস এগেইন বেশ ভালো একটা সুইচ, স্মুথ একটা টাইপিং এক্সপিরিয়েন্স দিবে। এছাড়া হচ্ছে এটা রেড ভ্যারিয়েন্ট পাওয়া যায়, রেড সুইচ। অ্যান্ড এটার স্ট্যাবিলাইজারের কথা যদি বলি, এই স্ট্যাবিলাইজার জাস্ট এই প্রাইসে টোটালি আনবিলিভেবল একটা স্ট্যাবিলাইজার। টিউন করা, লুপ করা, খুবই ভালো স্ট্যাবিলাইজার। সো কি ক্যাপ করলে হচ্ছে আপনি যেখানে দেখতে পাচ্ছেন, এটার প্লেট হচ্ছে বেসিক্যালি একটা প্লাস্টিক একটা পার্ট। আপনার উপরের যে পার্টটা সেটাই আর কি এক্সটেন্ড হয়ে প্লেট হিসেবে কাজ করছে এখানে। অ্যাজাজ এটাকে নাম দিচ্ছে হচ্ছে বোট মাউন্ট সিস্টেম। সো বেসিক্যালি একটা প্লেট মাউন্ট আর কি। অ্যান্ড দেন আপনি যদি এখান থেকে 6টা স্ক্রু দিয়ে যদি খুলে ফেলেন, তাহলে হচ্ছে আমরা এটা দেখতে পারবো। এখানে হচ্ছে গ্রিন পিসিবি, অ্যান্ড তার সাথে হচ্ছে কিছু ফোমও দেখতে পাচ্ছি আমরা। অ্যান্ড উপরে সে কানেক্টিভিটি হচ্ছে আমাদের USB পোর্টটা। খুবই সিম্পল একটা কনস্ট্রাকশন এটার। অ্যান্ড নেক্সটে যদি আমরা মড করি, এটা আমরা ফার্স্টে মড করতেছি হচ্ছে টেপ মড করছি। সো টেপ মডে আর কি সাউন্ডটা বেশ স্টিফ একটা সাউন্ড আসবে। মড করতে করতে আমরা যদি একটু কথা বলি বোর্ডটা নিয়ে, অ্যাজাজ বাংলাদেশে মোটামুটি গত কয়েক বছর ধরে বেশ পপুলার একটা ব্র্যান্ড মেকানিক্যাল কিবোর্ডের জন্য। তারা এই 2500 টাকা রেঞ্জে যে এই কিবোর্ডটা নিয়ে আসছে, এটা অ্যাকচুয়ালি বেশ ভ্যালু ফর মানি একটা কিবোর্ড। সো বোর্ডটা যেটা দেখতে পাচ্ছেন, এটা বেশ হলো একটা বোর্ড। সো বেটার আপনি কোনো ফোম কিংবা কোনো পলিফিল দিয়ে এটা ফিল করে নেন, তাহলে হচ্ছে আপনার যে হলোনেস, যে সাউন্ডের যে হলোনেস, সেটা অনেকটাই চলে যাবে আর কি। আমরা একটু পরেই সাউন্ড টেস্ট দেখব। আমরা মড ছাড়া এবং মড করার পরে যে সাউন্ড, দুটোই আমরা দেখব।
যদিও কিছু এই কাস্টমাইজেশন কিংবা কিছু মড করলে আরও বেটার এক্সপিরিয়েন্স পাওয়া যাবে, বাট স্টিল এই বাজেটে আপনার যদি এই লেআউট পছন্দ হয়, টিকেল লেআউট, সো অবভিয়াসলি এটা রিকমেন্ড করার মতো একটা বোর্ড। হোপফুলি আপনাদের ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে তো আপনারা জানেন, জাস্ট সাবস্ক্রাইব অথবা লাইক দিলে অবভিয়াসলি মাইন্ড করবো না। অ্যান্ড যদি আপনাদের এই বোর্ড নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে কিংবা অন্যান্য বাজেটে কোনো রিকমেন্ডেশনের যদি দরকার হয়, যে কোনো কিছু আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি হোপফুলি আপনাদেরকে রেসপন্ড করবো আর কি। সো সবাই ভালো থাকবেন। থ্যাংক ইউ।